ম্যাপটা হোল ম্যাপটা হলো এটা। এখানে এইগুলো পাওয়া যাবে বলছে। এখানে অজগর সাপ থাকবে। ও মাই গড, ইটস সো রিস্কি। এখানে ছোট ছোট টার্টলসও থাকতে পারে। তো চলো ঢোকা যাক। হেই হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। সো আজকে আমরা যাচ্ছি শিবপুর বোটানিক্যাল গার্ডেনে। ওখানে নতুন কিছু একটা তৈরি হয়েছে, সো ওটা দেখার জন্য খুবই এক্সাইটেড আমরা। আমি আর সঞ্জীব স্পেশালি যাব। বিয়ের আগে তো প্রচুর যেতাম, বাট বিয়ের পর এখনও পর্যন্ত একবারই গিয়েছিলাম। তো ওটা দেখার জন্য আজকে যাচ্ছি। তো আমরা শুধু একাই দেখবো না, তোমাদের সকলকে দেখাবো কি জিনিসটা কি তৈরি হয়েছে। তো চলো যাওয়া যাক। চলো 10 টাকা করে দুটো টিকিট কেটে নিই আর ঢুকে পড়ি ভেতরে। আমি ভুল বলেছিলাম, এখন টিকিট হয়েছে 30 টাকা করে। তো 30 টাকা দিয়ে 60 টাকা পে করে আমরা ঢুকছি এখন গার্ডেনে। তো নতুন ওইটার জন্যই হয়তো দাম বেড়েছে টিকিটের। তো ওটা 30 টাকা করে, দুটো 60 টাকার টিকিট কেটে আমরা ঢুকে পড়েছি গার্ডেনের মধ্যে। তো চলো নতুন জায়গাটায় যাওয়া যায়। হেঁটেই যাচ্ছি, ওটা খুঁজে যাচ্ছি অ্যাকচুয়ালি কোথায় আছে। গার্ডেনে আসলে একটা বোরিং জিনিস হলো প্রচুর হাঁটতে হয়। এখানে যদি বাইক অ্যালাউ করা হতো পুরো গার্ডেনটা খুব ভালোভাবে ঘোরা যেত। জঙ্গলে, গভীর জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি, বাট নেচার ট্রায়াল এখনও পাচ্ছি না খুঁজে। প্রচণ্ড পা ব্যথা করছে সিরিয়াসলি। জিজ্ঞেস করে করে ফেড অফ হয়ে যাচ্ছি কোন সাইডে আছে নেচার ট্রায়াল। ওখানে একটা কাপল বসে প্রেম করছে। আমাদেরকে গালাগালি দেবে বড় লোকে। ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, ধরতে পারলে 10,000 টাকা ফাইন। আর ভয় পাই না কি, এগুলো কি পড়ে এত পাতা ঝাঁটা। এগুলো অ্যাকচুয়ালি সেই কার্টুনে দেখতাম না, ফাঁদ পেতে রেখে দিয়েছে শিকারিগুলো। আমরা যাবো ওর ভেতরে ডাউন একদম গর্তে। চারিদিকে শুধু জঙ্গলই জঙ্গল। এখনও খুঁজে চলেছি আমাদের নেচার ট্রায়াল। তারই মধ্যে বসে আছে আমাদের ছোট্ট ছোট্ট লাভ বার্ডসগুলো। কত এগুলোকে কি পোকা বলে? কেন্ন পোকা। কত কালারগুলো হলো গ্রিন অ্যান্ড ব্ল্যাক। কেন্ন পোকা ভর্তি। এখানে আমাদের কি খাদ বলবো এটাকে আমি জানি না, হোয়াট এভার কিছু একটা। এটা কোথায়? নেচার ট্রায়াল কোথায় আমাদের? ফাইনালি অনেক খোঁজার পর আমরা পেয়ে গেছি নেচার ট্রায়াল আমাদের। তো ঢুকবো ওখানে। তার আগে এই জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। এটা খুবই সুন্দর একটা জায়গা। এখানে প্রচুর প্রচুর পদ্ম ফুল আছে, দেখো তোমরা। তো নেচার ট্রায়াল
চলো ঢোকা যাক এর মধ্যে। জিনিসটা কি অ্যাকচুয়ালি, এটার জন্যই এত এক্সাইটমেন্ট, এটার জন্যই আসা অ্যাকচুয়ালি। ম্যাপটা, হোল ম্যাপটা হলো এটা। এখানে এইগুলো পাওয়া যাবে বলছে। এখানে অজগর সাপ থাকবে, ও মাই গড, ইটস সো রিস্কি। এখানে ছোট ছোট টার্টলসও থাকতে পারে। তো চলো ঢোকা যাক। বুলবুলাইয়া, পঞ্চবাবতী পথ। কোন দিকে যাওয়া যাক ফার্স্টে, এই সাইডে না এই সাইডে? মধুবন পথ। মধু মানে কি? মধু পাওয়া যাবে এখানে? ডেঞ্জারাস জায়গা এটা একটা, কেউ নেই আপাতত এখানে। সিরিয়াসলি যদি অ্যানাকোন্ডা বড় সাইজের থাকে কি হবে? আমরা তো ঢুকে পড়েছি, বাট কোন দিকে যাব কিছু বুঝতে পারছি না। সরু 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 একদম রাস্তাগুলো। ধরো এটা, ধরো ধরো এটা, ধরো। ভিডিও অন নেই কিন্তু, এক মিনিট, এখানে এটা কি? হোয়াট ইজ দিস? এটা দেখো তোমরা, এটা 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 নোটিস করো। এটা একটা নেচার ট্রায়ালের মধ্যে এটা পাওয়া গেছে। কিছু ব্যাপার আছে, জঙ্গল মে মঙ্গল অ্যাকচুয়ালি। এই ব্রিজটাই আমরা দেখতে পেয়েছিলাম এফবিতে, খুব সুন্দর লাগছিল। এখানে পুরোটাই বাঁশের, একটু ভয় লাগছে সামান্য। সেখানে আর একটা প্যাকেট, সামনে দুটো প্যাকেট গোটা। ও মাই গড, জিনিসপত্র এত ওয়েস্টেজ ভালো না। তোমরা দেখতে পাচ্ছ এখানে গোটা গোটা দুটো প্যাকেট পড়ে আছে। কিসের প্যাকেট সেখানে একটা তোমাদের ডেমো দেখিয়ে দেবো, ফাঁকা, ওটা কাটা অ্যাকচুয়ালি। আর এটা হলো দুটোই গোটা গোটা প্যাকেট পড়ে আছে। এটা হলো বসার জায়গা। আমার মতো যারা খুব কুড়ে মানুষরা এতটা দূর পথ অতিক্রম করে এসেছো, তারা অবশ্যই এখানে এসে একটু রেস্ট নিয়ে নিতে পারো। বেশ ভালো জায়গাটা। এখানে পিকনিক স্পট টাইপের, মানে জায়গাটা খুবই সুন্দর। বসে বসে আমরা পিকনিক করতে পারি এখানে। তো সবটা ঘোরা হলো না, কিছুটা ঘুরেছি। প্রচুর বুলবুলাইয়া, এদিক ওদিক দিয়ে যেতে হচ্ছে, আসতে হচ্ছে, ভালো লাগছে না। আমরা বেরোচ্ছি এবারে, এই জায়গাটা থেকে বেরোচ্ছি। তো সব দেখে আমি ওভারঅল এটাকে 5-এর মধ্যে 2 দিতে পারি। যতটা ইন্টারেস্টিং মনে হয়েছিল ততটা ইন্টারেস্টিং না। জাস্ট কাপেলদের জন্য এটা ইন্টারেস্টিং স্পট। কাপেলরা চাইলে 30 টাকা কেন, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, যত ইচ্ছা দাম বাড়ুক না কেন জায়গাটার জন্যে, তারা খরচা করে এখানে চলে আসতে পারে। কারণ সব দিকে তোমাদের দেখালাম প্যাকেটই প্যাকেট পড়ে আছে। তো
এটা কাপল স্পট, অন্য কিছু না, এটা একটা কাপল স্পট। খুব সুন্দর মনোরম একটা জায়গা কাপলদের জন্য। ক্যাকটাসগুলো কত সুন্দর দেখো, অনেক রকমের ক্যাকটাস আছে। ফাইনালি আমাদের বি গার্ডেন ঘোরা কমপ্লিট, মানে যেটা নতুনটা দেখতে এসেছিলাম ওটা আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখান থেকে বেরোচ্ছি, এখান থেকে যাব আমরা হেলমেট কিনতে। হেলমেটগুলো ভেঙে গেছে, তো দুটো হেলমেট নেব। তো চলো। তো এই হেলমেট দুটো আমরা নিলাম বেগার, গ্রিনটা আমার, রেডটা সঞ্জীপে। এবারে যাব আমরা ফোনের গ্লাস চেঞ্জ করতে। আমার ফোনটা অনেকটা ড্যামেজ হয়ে গেছে, সামনের গ্লাসটা, ব্যাক কভার লাগাবো। পিৎজা খাবো আমরা। আমরা এসে গেছি। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, একটা জিনিস দেবো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো। হাতটা কত? এই নাও। তোমার ফেভারিট কেক। বাবা টাটা করে দাও, টাটা, টাটা দিয়ে দাও, বাবাকে টাটা দিয়ে দাও, টাটা, টাটা। বাবা এখন খেতে ব্যস্ত। তো চলো ভিডিওটা এন্ড এখনই, পরের ভিডিওটা আবার দেখা হবে। বাই।